মেয়ে বেহুলার বিবাহ কার্য সমাপ্ত হলো। হ্যাঁ গো, এখনো পর্যন্ত যে আমাদের কঠিন কর্তব্য পালন করতে বাকি রয়ে গেছে মেনকা। কঠিন কর্তব্য? তোমার কথা আমি বুঝতে পারছি না গো, তুমি একটু ভেঙে বলো না। আমাদের এক রক্তি মেয়ে বেহুলা মাকে আজিকারের শুভক্ষণে যে বিদায় করে দিতে হবে মেনকা। এ কি বলছো তুমি? বেহুলাকে বিদায় দিতে হবে? আমি পারবো না, আমি পারবো না আমি বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো? আমি পারবো না গো, দোহাই তোমার, আজকের দিন অমন কথা বলো না। তুমি কেন বুঝতে চাইছো না আমার কথাটা? একবার বুঝবার চেষ্টা করো। যেদিন আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে কুলবধূর মর্যাদা দিয়ে আমার এই প্রসাদে নিয়ে আসি, সেই দিনও তো তোমাকে কেউ আটকে রাখতে বলেনি, তোমার আত্মীয় পরিজন হিতাকাঙ্ক্ষী কেউ পারেনি আটকাতে। তুমি ঠিক বলেছো। তেমনি করে আজিকালের শুভক্ষণে আমাদের একমাত্র মেয়েকে যে বিদায় দিতে হবে। তুমি ঠিক বলেছো, আমি ভুলেই গেছিলাম যে ওর বিবাহ হয়েছে। হাজার চেষ্টা করলেও তাকে আমরা মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো, তাকে বিদায় দিতে হবে। তাই আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো, মা বেহুলা, মা তোর যে বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে চলে যেতে হবে রে। সে কি বলছো মা? হ্যাঁ রে বেহুলা, বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে? হ্যাঁ রে মা। কিন্তু তুমি তো জানো মা, তোমাকে ছেড়ে যে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি। বেহুলা রে, আজকের দিনে আমি কি করে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে থাকবো বলতে পারো মা? বেহুলা, আমরা যে নিরুপায় মা, তোর যে বিবাহ দিয়ে ফেলেছি রে মা। নারীদের একবারে বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা। মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে। নারীদের বিবাহ হয়ে গেলে মনে হয় বাবা মায়ের কাছে আর থাকতে পারে না। হ্যাঁ রে মা। কিন্তু তুমি তো জানো মা, তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না। বেহুলা, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না মা। আমি তোমায় ছেড়ে কি করে ওই শ্বশুরালয়ে গিয়ে থাকবো বলতে পারো? বেহুলা, নারীরা হাজার দুঃখ জ্বালা সহ্য করে সংসার করে রে মা। বেশ মা, হ্যাঁ মা। বারবার যখন তুমি আমায় এই বিদায়ের কথা বলছো, হ্যাঁ বেহুলা, ছোট থেকে বড় হয়েছি তোমার কাছে, তুমি যে আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি মা। আজকের দিনেও আমি সে আদেশ পালন করবো। বেশ মা, তুই যখন আদেশ পালন করবি রে মা, আর একটা কথা কি জানিস মা? ভালো মা। ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে মা। না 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 শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে মা। না গো, আমি তোকে কর্ম শিখিয়ে দেবো, এইসব কর্ম তুই শ্বশুরালয়ে করবি রে মা। ঠিক আছে তাই হবে মা। বলি ও মা, মা বেহুলা ওরে জামা তুই বানিয়া রঙুলে। জামা যা। বলি ও মা বেহুলা, জামা তুই বানিয়া রঙুলে। ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ছাড়ো ঝাঁকি। আমি তাই করবো মা। ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, সন্ধ্যাবেলা মা তুই দিবি সন্ধ্যা বাতি। ঠিক আছে। সন্ধ্যা বাতি দিলে কি হয় জানিস মা? কি হয় মা? সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী রে মা। আর দুটো কর্ম তোকে বলে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা। যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা
ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা। মা এই কুকর্মতি কোনোদিনও করবি না মা। কখনোই করবো না। হ্যাঁ রে বেহুলা। আজকে তিনি যে আদেশ করেছো চৌমা, সকল আদেশ আমি পালন করবো মা। হ্যাঁ মা। কথাই বলে সংসারে সুখী হয়ে রমণীরই গুণে, আবার সে সংসারে দুঃখী হই নাকি রমণীরই কারণে মা। জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে। হ্যাঁ বেহুলা। বাবা বেহুলা এবার তোমরা আমায় বিদায় দাও। আমার জন্য যে সকলে অপেক্ষায় রয়েছে, আমায় যে বিদায় নিয়ে যেতে হবে বাবা। তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো। হ্যাঁ মা। শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি। মা। ওগো, মা বেহুলাকে বিদায় দিতে হবে। বিদায়ের বাজনা বেজে উঠেছে, আর পারবো না, আর পারবো না বেহুলা। বিদায় বিদায় বেলা রেখে যাই গো বাবা। ই আমার ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি। এই ওই আশীর্বাদ দাও তোমরা মনে, আবার আসি যেন ধীরে। यार जानी ना জীবনে কবে দেখা, কে মুছাবে আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল ও বাবা, ব্যথা ভরা আখি। তুমি এমন করে কেঁদো না। তুমি কি ভুলে গেছো, পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কি চাও আমাদের বেহুলার অমঙ্গল নেমে আসে? তাই আর কাঁদবো না। চলো না, আমরা বেহুলার জন্য আমাদের আরাধ্য দেবতার কাছে কামনা করি। তাই চলো না। বেশ, তাই চলো মেনকা, তাই চলো।